বিকেলবেলা ভাবলাম ব্লগটা সকাল থেকে শুরু করব না, আজকে বিকেলেই করব। কেননা সিমরন জেদ করেছে যে মা তোমার সেই খুব ভালো একটা রেসিপি যেটা আপনাদের প্রিয় পটেটো নাগেটস সেটা বানাতে বলছে। কেননা আপনারা ওটা প্রতিদিন আমাকে কমেন্টসে লিখেন যে সিম্পল জিনিস দিয়ে আপনি একটা অসাধারণ জিনিস বানিয়েছেন আর মিলিয়ন ভিউ ছাড়িয়ে গেছে। খুবই ভালো রেসিপিটা, একদম সাধারণ। তো সেটা আজকে বানাবো ভেবেছি। তো যাই কিচেনে একটু জোগাড় করে নেবো আমি, তারপর শেয়ার করব। তো এখন বুঝতেই পারছেন যে চারিদিকে এই যে বিকেলবেলা হয়ে আসছে মশার উৎপত্তি বাড়ছে। যত সন্ধে হয়ে যাচ্ছে তত সেই মশার কামড়। যতক্ষণ না আমি মশার ধূপ লাগাবো কিচেনে আমি যেতেই পারবো না। এত মশা আমাকে জ্বালাতন করে দেবে, আমাকে বানাতেই দেবে না। তো মশার ধূপ লাগিয়ে তারপর আমি করবো। আর বুঝতেই পারছেন আমি তো অনেকবার বলেছি বাড়ি থেকে বেরোবার মাত্র একটা সরু সরু গলি আর তাতে সরু সরু ড্রেন, এত মশা হয় চিন্তার বাইরে। তো সেই জন্য মশার ধূপ না জ্বালালে আপনি থাকতেই পারবেন না বাড়িতে। তো আমি যেটা ব্যবহার করি সেটা আপনাদের আমি শেয়ার করছি। এটা হচ্ছে গুড নাইট নিম আগরবাতি। এটা হচ্ছে 100% ন্যাচারালস। এতে আছে নিম আর হলদি। যেহেতু বুঝতে পারছি নিম আছে, নিমের এত ভালো ফ্র্যাগরেন্স যে বাড়িতে কিন্তু মশাটা আসতেই দেয় না। এই নিমের যে গন্ধ তাতে কিন্তু মশা একদমই আসে না। তো এই গুড নাইট নিম আগরবাতি এটা যে আমি একটা ধূপকাঠি লাগাই তো একদম 3 আওয়ার্স এটা বার্ন হয়। আর এটা আমাদের একদম মশা থেকে কিন্তু প্রোটেক্ট করবে। আর এটা লাগিয়ে আমি রান্নাঘরের কাজ শুরু করতে পারবো। তাছাড়া না, বিকেলে যখন আমি রান্নাঘরে কিচেনে যাই কোনো কাজ করতে, ধূপ আগে একটা লাগাতেই হবে। আমি এখন এটা কেটে নিই, একটা ধূপ আমি এখন জ্বালিয়ে দিচ্ছি। তো মুখটা আমি কেটে নিয়েছি, দেখুন কি লম্বা স্টিক, একদম বেশ ভালো বিগ সাইজ আছে। 3 ঘন্টা কিন্তু আরামসে জ্বলে যাবে। দেখুন আমি নাবিয়ে দেখাচ্ছি কত বড় লম্বা সাইজ, একটা বেশ লম্বা, 3 ঘন্টা একদম আরামসে জ্বলে যাবে। এবার এটা আমি জ্বালিয়ে নিই। তো ধূপকাঠিটা আমি জ্বালিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্র্যাগ্রেন্স আসছে, একদম নিমের একটা এত সুন্দর স্মেল, খুব ভালো মিষ্টি স্মেলটা। আর মশাটাও কিন্তু ধীরে ধীরে কমছে। তো মার্কেটে দেখবেন এখন অনেক ধূপকাঠি অনেক রকমের পাওয়া যায়, দেখতে মনে হয় এগুলো ন্যাচারাল, কিন্তু মোটেও না, মোটেও ন্যাচারাল কিন্তু নয়। যার কারণে কিন্তু ওইগুলো আমাদের হার্মফুল হয়ে যায়। আর এই জন্য কি হয়, আমরা যখন এই ধূপগুলো কিনবো তখন আমাদের কিন্তু খুব ভালোভাবে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেওয়া দরকার, নইলে কিন্তু এগুলো হার্মফুল হয়ে যায়। আর যেগুলো দেখবেন ন্যাচারাল নয় সেগুলো যদি ব্যবহার করেন তার অনেক একটা উগ্র ফ্র্যাগ্রেন্স থাকে। সেই উগ্র ফ্র্যাগ্রেন্স কিন্তু শরীরের পক্ষে আমাদের একদম হানিকারক। অনেক রকম ডিজিজ আনতে পারে আমাদের। যেমন আমাদের ওই উগ্র স্মেলটাতে আমাদের অ্যাসমা হতে পারে, হার্টে কোনো ডিজিজ হতে পারে, বা আমাদের স্কিনেও কোনো প্রবলেম হতে পারে। তো সেই জন্য এগুলো একদম ঠিকঠাক দেখে নিতে হবে। তো দেখুন কি সুন্দর ধূপকাঠিটা জ্বলছে আর মশাটাও কম হচ্ছে। তো এই গুড নাইট নিম আগরবাতিটা এটা মিনিস্ট্রি অফ আয়ুর্বেদা থেকে সার্টিফাইড করা আছে। আর তাছাড়াও এই আগরবাতিটা একদম কমপ্লিটলি সেফ অ্যারাউন্ড কিডস অ্যান্ড চিলড্রেন। আর সব থেকে ভালো
এই প্যাকেটটার মধ্যে 10টা ধূপকাঠি পাবেন, আর এটার মানে দাম পড়বে আপনার 15 টাকা। তো আমি কিচেনে চলে এসেছি, আর একটাও মশা নেই, একদম এর যে স্মেল পুরো বাড়িতে ভরে গেছে, কিচেনে তো কোনো চিন্তা নেই। তো আরামসে আমি এবার স্ন্যাক্সটা বানাতে পারবো। এই যে আমি স্ন্যাক্স বানাবার জন্য আলুটা বয়েল করে নিয়েছি, চিলি ফ্লেক্স আর বানাবো, এটা আমি বেসন দেব, বেসনটা আমি দেখাচ্ছি। তো আলুটা আমি ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে আমি দেব বেসন, যেটা ওই চানা বেসন, মটর বেসনও পাওয়া যায়, আপনি যেটা চাইবেন সেটাই দিতে পারবেন, আমি চানা বেসন দিচ্ছি। তো বেসনটা আমি দিয়ে দিলাম, যেটা আমি চানা বেসন বলছি, মানে অ্যাকচুয়ালি আমরা বাংলাতে যেটা বলি বুটের বেসন। আর এতে আমি চিলি ফ্লেক্স দিলাম, ঝালটা একটু বেশি দিই, কেননা ভালো লাগে না নইলে, ঝাল ঝাল মুখে না লাগলে। কেউ যদি চায় কম করতে পারেন। আর এতে কাঁচা লঙ্কা আমি দিই না, শুধু এই চিলি ফ্লেক্সটা দিই। আর দেব নুন, নুনটা স্বাদ মতো। তো আমি এটা ঠিক ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি, আর জল দিতে প্রয়োজন হয় না, খুব জোর 1-2 চামচ এটা আমি জল দিই। এটা চামচ করেও দেওয়া যায়, কিন্তু হাতের আগে কিছু নেই, ছোট বড় সব রকম করা যায়। আমি ওখানে ছোট ছোট করেছি, এখানে একটু বড় করলাম। স্ন্যাক্সটা আমার বানানো হয়ে গেল, প্রায় 8 ঘন্টার মতো লাগলো, একদম রেডি স্ন্যাক্স, একদম রেডি। আর দেখুন এই টাইমের মধ্যে ধূপটা কতটা পুড়েছে, এই যে এইটুকু মাত্র পুড়েছে, এই যে এখানে যেটা পড়েছে। তো দেখলেন তো ধূপটা কতটুকু মাত্র পড়েছে, বাকিটা কতটা লম্বা আছে, 3 ঘন্টা আরামসে চলে যাবে। এই বিকেলটা একদম আমাদের মশার উৎপাত থেকে বেঁচে গেলাম, আর স্ন্যাক্সটা আমরা চায়ের সাথে একদম খুব ভালোভাবে ফ্যামিলির সাথে এনজয় করে খাবো। থ্যাংকস টু গুড নাইট নিম আগরবাতি। আর প্রথমেই তো বললাম নিম আছে বলে মশার উৎপাত একদম কমে যায়, মানে ওর যে স্মেলটা থাকে নিমের, মশা আসতে দেয় না। আর এটা একদম মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, কোনো ক্ষতি করবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ব্যাস আজকের মতো নেক্সট ব্লগে আবার দেখা হবে। বাই বাই।